আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাব্বির একাডেমি থেকে সাব্বির হোসাইন ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই ভিডিওতে দেখাবো বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান পদের জন্য বাংলাদেশ রেলওয়ের বিগত একটি পরীক্ষার প্রশ্ন এবং সমাধান। তো যারা এই পদে পরীক্ষা দিবেন তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আপনি প্রশ্ন সম্পর্কে পরিষ্কার একটি ধারণা পেয়ে যাবেন। আমি ভিডিওটির প্রশ্ন দেখানোর আগে একটু কথা বলি এই পয়েন্টসম্যান সম্পর্কে। অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া এখানে নেগেটিভ মার্ক থাকবে কি না। হ্যাঁ, বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষ পরিষ্কার জানিয়ে দিয়েছে এই পদের জন্য নেগেটিভ মার্ক থাকবে। সেটা হলো 2টা প্রশ্ন ভুল করলে আপনার 1 নম্বর কেটে নেওয়া হবে, অর্থাৎ 0.50 কেটে নেওয়া হবে। এখানে 70টি এমসিকিউ এর পরীক্ষা হবে, টোটাল 70 মার্কের। আপনার পাস মার্ক 35, 50% নম্বরের কথা বলা হয়েছে, অর্থাৎ 35 পেলে আপনি পাস করবেন। পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান থেকে। বাংলা থেকে, ইংরেজি থেকে, সাধারণ জ্ঞান থেকে এবং গণিত থেকে প্রশ্ন করা হবে। তো আমি আর বেশি কথা না বলে প্রশ্ন ভিডিওটি দেখাই। আমি আবারও বলছি, এটা বাংলাদেশ রেলওয়ের একটি প্রশ্ন এবং সমাধান দেখানো হচ্ছে। অবশ্যই ভিডিওটি না টেনে প্রত্যেকটি প্রশ্ন মনোযোগ সহকারে দেখুন। প্রথম প্রশ্ন এসেছিল, একনেক এর বিকল্প চেয়ারম্যান কে? উত্তর হবে অপশন খ, অর্থমন্ত্রী। হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? উত্তর অপশন ঘ, সমার্থে। কোন বাগধারা ভিন্ন অর্থ বহন করে? উত্তর অপশন ঘ, দুধের মাছি। 4 দাগ, দি অথার অফ দি টেমিং অফ দি শিরো। এখানে উত্তর হবে অপশন গ, শেক্সপিয়ার। 5 দাগ, হিজ প্রপোজাল ওয়াজ ফাউন্ড ড্যাশ কনফর্মিটি উইথ আওয়ার অফিস রেগুলেটিংস। উত্তর হবে অপশন ঘ, ইন। উই ওয়েটেড আনটিল দি প্ল্যান। এখানে উত্তর আসবে অপশন গ, হ্যাড টেকেন অফ। 7 দাগ, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। এখানে টাপুর টুপুর কোন ধরনের শব্দ? উত্তর অপশন গ, ধনাত্মক শব্দ। আমি আপনার কাছে একটাই দাবি করি, কষ্ট করে ভিডিও বানাই, অবশ্যই কষ্টের মূল্য হিসেবে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব দিয়ে দিন। 2টি সংখ্যার অনুপাত 5:7 এবং এদের গসাগু 4 হলে সংখ্যা 2টির লসাগু কত? উত্তর অপশন খ, 140। 9 দাগ, সিলেক্ট কারেক্ট প্যাসিভ ভয়েস অফ ডু দি ওয়ার্ক রাইট নাও। এখানে সঠিক উত্তরটি হবে অপশন ক, লেট দি ওয়ার্ক বি ডান রাইট নাও। 10 নম্বর প্রশ্ন, চুজ দি অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, হি হ্যাড এ ড্যাশ হেডক। এখানে উত্তর হবে অপশন ঘ, বেয়ার্ড। কোন বানানটি সঠিক? উত্তর অপশন খ, মহর্ষি। রবীন্দ্রনাথের পুনশ্চু কোন ধরনের গ্রন্থ? উত্তর অপশন ক, কাব্যগ্রন্থ। 2 সমকোণ থেকে বড় কিন্তু 4 সমকোণ থেকে ছোট কোণকে কি বলে? প্রবৃদ্ধ কোণ। অপশন ঘ। ট্রিপস এর পূর্ণরূপ? উত্তর হবে অপশন ক, ট্রেড রিলেটেড অ্যাসপেক্টস অফ ইন্টেলেকচুয়াল প্রপার্টি রাইটস। বাংলার আদি জনগোষ্ঠী কোন ভাষাভাষী ছিল? উত্তর অপশন ক, অস্ট্রিক। বাংলাদেশ রেলওয়ে পয়েন্টসম্যান নিয়ে কয়েকটি ভিডিও তৈরি করেছি, প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব এবং কমেন্টসে দিয়ে দেব। অবশ্যই প্রত্যেকটি ভিডিও মনোযোগ সহকারে দেখে নেবেন। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? উত্তর অপশন খ, প্রাতিপাদিক। দিস ইজ দি হাউস ড্যাশ আই ওয়ান্ট টু বাই। উত্তর অপশন গ, হোয়াইস। চুজ দি অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড, হি ওয়াজ ড্যাশ ফর মার্ডার। উত্তর অপশন খ, হ্যাংড। 7 যোগ 12 যোগ 17 যোগ ধারার 30টি পদের সমষ্টি কত? উত্তর অপশন খ, 2385। আমি গণিত প্রশ্নের ক্লাস নেওয়া শুরু করেছি আমার এই চ্যানেলে। আপনি ম্যাথ ফর জব প্রিপারেশন প্লে লিস্ট থেকে প্রত্যেকটি ভিডিও দেখে নেবেন। আমার চ্যানেলে প্লে লিস্ট তৈরি করা আছে। 2 মহাদেশে অবস্থিত নগরী কোনটি? উত্তর অপশন খ, ইস্তাম্বুল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নব থিয়েটার কোথায় অবস্থিত? উত্তর অপশন খ, বিজয় সারণী, তেজগাঁও। ও হেনরি ওয়াজ অ্যান অথার অফ। উত্তর অপশন গ, USA।
যে নারীর স্বামী ও পুত্র নেই, এক কথায় কি হবে? ঘ অবিরা। হোয়াট ইজ দ্য মিনিং অফ এ হোয়াইট লাই? উত্তর হবে অপশন গ হার্মলেস লাই। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 9 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করো। উত্তর অপশন গ 26.83 বর্গ সেন্টিমিটার। চুজ দি অ্যান্টোনিম অফ ক্যাস্টিগেট। উত্তর হবে অপশন গ রেওয়ার্ড। কর্তা অন্যকে দিয়ে করালে বোঝালে কোন ক্রিয়া হয়? উত্তর হবে অপশন খ প্রযোজক ক্রিয়া। একটি সমকোণী ত্রিভুজের ভূমি ও লম্ব যথাক্রমে 12 সেন্টিমিটার ও 5 সেন্টিমিটার, উহার অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? উত্তর অপশন গ 169 বর্গ সেন্টিমিটার। চুজ দি সিনোনিম অফ ইন্টিস। এখানে উত্তর আসবে অপশন ক অ্যালর, ALLURE। 30 দাগ x মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 24 হলে এক্স প্লাস ওয়াই এর মান কত? উত্তর অপশন গ প্লাস মাইনাস 10। 31 দাগ যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ 10% বৃদ্ধি পায় তবে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? উত্তর অপশন ক 21%। 32 দাগ মিনিং অফ ওয়াইল্ড গোস চেজ ইজ। এখানে উত্তর হবে অপশন ক ওয়ার্থলেস জব। প্রসেসর যা পাটিগণিত এবং লজিক্যাল অপারেশন সম্পাদন করে তাকে ড্যাশ বলা হয়? উত্তর অপশন ক খ। উত্তর অপশন খ ALU। 34 দাগ হোয়াট ইজ দি সিঙ্গেল ওয়ার্ড ফর এ হেটার অফ ম্যানকাইন্ড? উত্তর হবে অপশন খ মিজানথ্রোপিস্ট। 35 দাগ সেক এ প্লাস ট্যান এ সমান 5/2 হলে সেক এ মাইনাস ট্যান এ এর মান কত? উত্তর অপশন ঘ 2/5। চিকিৎসা বিজ্ঞানে নোবেল পুরস্কার ঘোষণাকারী প্রতিষ্ঠান কোনটি? উত্তর অপশন গ ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। 37 দাগ রোহিঙ্গা নিয়ে জাতিসংঘের কোন সংস্থা কাজ করে? উত্তর অপশন গ UNHCR। একটি বৃত্তের ক্ষেত্রফল 314 বর্গ সেন্টিমিটার হলে উহার ব্যাস কত? উত্তর অপশন ক 20 সেন্টিমিটার। 39 দাগ বাজেট শব্দের মূল অর্থ? উত্তর অপশন ঘ থলে। লোকটি ধনী কিন্তু কৃপণ কোন ধরনের বাক্য? উত্তর অপশন খ যৌগিক। 41 দাগ x প্লাস 1/x সমান 5 হলে এক্স কিউ প্লাস 1/x কিউ সমান কত? উত্তর হবে অপশন খ 110। 42 দাগ বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে কোন প্রণালী? সঠিক উত্তরটি না থাকার কারণে এখানে ব্যাখ্যা প্রদান করেছি। দেখেন বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে সুন্দা প্রণালী। 43 দাগ ফাইন্ড আউট দি মিনিং অফ দি ওয়ার্ড ফর্থকামিং। উত্তর অপশন গ ডিজার্ভিং। 44 দাগ হোয়াইস ওয়ান ইজ ইনকারেক্ট স্পেলিং। উত্তর অপশন ক GREATFUL। এখানে সঠিক স্পেলিংটা হবে FULL। 45 দাগ দি মোস্ট কারেক্ট ট্রান্সলেশন অফ দি সেন্টেন্স তার জন্য জায়গা করে দাও। এখানে উত্তর হবে অপশন গ মেক রুম ফর হিম। হোয়াইট সেন্টেন্স ইজ কারেক্ট? উত্তর অপশন গ মেনি এ রোজ ইজ বর্ন ব্লাশ আনসিন। 47 দাগ বাংলাদেশ কবে LDC হতে উত্তরণ করবে? উত্তর অপশন গ 2026। কোন বাক্যে বিশেষণের বিশেষণ রয়েছে? উত্তর অপশন খ ঘোড়া খুব দ্রুত চলে। কোন ভগ্নাংশের লবের সাথে কোনো ভগ্নাংশের লবের সাথে 7 যোগ করলে ভগ্নাংশটির মান 2 হয়, হর থেকে 2 বাদ দিলে ভগ্নাংশটির মান 1 হয়? উত্তর অপশন খ 3/5। সরি, কণ্ঠে একটু সমস্যা হওয়ার কারণে ডিস্টার্ব হচ্ছে, মাফ করবেন।
50 দাগ বাংলা বর্ণমালার অর্ধমাত্রার বর্ণ কয়টি? উত্তর অপশন ঘ 8টি। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে কি বলা হয়? উত্তর অপশন খ উপভাষা। বার্ষিক শতকরা 6 টাকা হার চক্রবৃদ্ধি মুনাফায় 15,000 টাকায় 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? উত্তর অপশন গ 2,865.24। ভিউয়ার্স, একটা সাবস্ক্রাইব চেয়ে নিচ্ছি আপনার কাছ থেকে। যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না দিয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে দিন দয়া করে। এডুকেশন ইজ ইনলিগেটিং হেয়ার ইনলিক্টিং ইজ উত্তর অপশন খ এ পার্টিসিপল। ভাষার মৌলিক রীতি কোনটি? উত্তর অপশন ঘ লেখা ও বলার রীতি। পদ্মা সেতুর নকশা প্রণয়ন করে কোন প্রতিষ্ঠান? এখানে সঠিক উত্তর হবে অপশন ঘ AECOM। ওয়ান্স ইন এ ব্লু মুন উত্তর হবে অপশন খ ভেরি রেয়ারলি। মুদ্রার অবমূল্যায়নের প্রধান উদ্দেশ্য? উত্তর অপশন ক রপ্তানি বৃদ্ধি করা। রাতুল শব্দের অর্থ কী? উত্তর অপশন খ লাল। 5 × 4 × 8 × 16 ডিভাইডেড 2^5 × 125 এর মান নিম্নের কোনটি? উত্তর অপশন ক 20। হুমায়ুন বাংলা ব্যাকরণে ভালো কোন কারক? উত্তর অপশন খ অধিকরণ কারক। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? উত্তর অপশন ক ধূমকেতু। চ্যাম্পিয়ন অফ দ্য আর্থ কোন ধরনের পুরস্কার? এখানে উত্তর হবে অপশন ঘ বিশেষ প্রশংসাপত্র এবং ক্রেস্ট। কোনটি মেঘের প্রতিশব্দ নয়? উত্তর অপশন ঘ প্রভঞ্জন। ঐহিক শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর অপশন খ পারত্রিক। নিচের কোনটি অন্বেষণ শব্দের সন্ধিবিচ্ছেদ? উত্তর অপশন খ অনু যোগ এষণ। খ নম্বর অপশন সঠিক উত্তর হবে। 66 দাগ log 10 এর পাওয়ার x = -2 x = হোয়াট চিহ্ন অর্থাৎ x সমান কত? এখানে উত্তর হবে অপশন খ 0.001। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস কোনটি? উত্তর অপশন গ দুর্গেশ নন্দিনী। 68 দাগ আই অনলি ওয়ান্ট ড্যাশ লিটিল সুগার ইন মাই টি প্লিজ উত্তর অপশন গ এ। অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনার সময়কাল? উত্তর অপশন খ জুলাই 2020 থেকে জুন 2025। আয়তকার একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এর ক্ষেত্রফল 600 বর্গমিটার হলে উহার পরিসীমা কত? উত্তর অপশন ক 100 মিটার। তো কত পেলে পাস করবেন, কত মার্কের পরীক্ষা হবে, কাট মার্ক কত, সব বিষয় নিয়ে ভিডিও তৈরি করেছি আমি। এই যে ভিডিও দিয়ে দিয়েছি অবশ্যই ভিডিওটি দেখে নিন আর সাব্বির একাডেমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।